বাইকটাতে হচ্ছে আপনার সিবিআর এবিএস। এই বাইক হচ্ছে আপনার বেশিরভাগ চেনের সাউন্ডে করে, সবাই হয়তো জানেন। পিছনের রেয়ার যে চেনটা থাকে, এই চেনটাতে অনেক ঝরঝর করে সাউন্ডগুলো আসে। তো আপনারা চাইলে নতুন যখন বাইকটা থাকবে 500-1000 কিলো পরই আপনার এই স্টক যে চেনটা আছে, স্টক চেনটা চেঞ্জ করে আপনি ডিআইডি বা গিয়ার এক্স বা আরসিবির এই ধরনের চেন স্পকেট লাগাইতে পারেন, তাহলে হয়তো সাউন্ডটা থেকে বাঁচবেন। এই জন্যই আসলে ভিডিওটা করা আমার। আর আপনারা এরকম অনেকেই ভুগতেছেন হয়তো চেনের জন্য, সাউন্ডের জন্য, নয়েজের জন্য। বাইক নতুন, এটা হচ্ছে এবিএসটা। তো যাই হোক, চেন স্টকটা খুলে ফেলছি আর কি, চেন খোলা হয়েছে। আর এখন লাগাবো হচ্ছে আরসিবিটা। এই আরসিবির চেনটা লাগাবো, দেখা যাক পারফরমেন্স কেমন আসে। এবং এটা হচ্ছে আরসিবির চেন, খোলা হচ্ছে। এখন দেখি, সেট করা শেষ করি, তারপরে সাউন্ডটা দেখাবো কী অবস্থা আসে। দেখতে থাকুন। সাউন্ডও দেখা শেষ করলাম। তো আশা করি তো চেনের ইনস্টল করলাম চেনটা, এবং সাউন্ডও দেখালাম। এতটুকু দেখাচ্ছিল, মোটামুটি দেখা যাক রানিংয়ে, দেখা যাক কী অবস্থা আসে। যদি এফআই মোটরসে আসতে চান তাহলে ঠিক উত্তরা হাউস বিল্ডিং এই জায়গায় আসবেন। নর্থ টাওয়ার সামনের সাইড, পিছন সাইড হচ্ছে সাইড গান, এর বাম পাশে হচ্ছে আপনার হাতের, এটা হচ্ছে বিজিবি মার্কেট, গাড়ির পাশে দেওয়ার মার্কেট। আপনি যদি চান তাহলে এরকম মার্কেটের ভিতর দিয়ে আপনি ভিতরে ঢুকলেন, এবং গলি দিয়ে ঢুকে বের হয়ে এরপরে যে গলির রোডটা আছে এটাকে বলা হয় 35 নম্বর রোড। এবং মাস্কো প্লাজার দেখা যাচ্ছে ডান সাইড, এটা মাস্কো প্লাজার পিছনের সাইডের রোড, পিছন সাইড, এটা 35 নম্বর রোড আমরা যেটা আছি। এখন আমি ঢুকতেছি সেক্টরের ভিতরে, আমরা যাব হচ্ছে 33 নম্বর রোডে। ওই রোডে গেলেই পেয়ে যাবেন দোকানটা। তাই দেখাচ্ছি আপনাদেরকে। সামনে যে মোচরটা থাকবে সেটা হচ্ছে 34 নম্বর রোড, 4 রাস্তার মোচর যেটা পাবেন এটা 34, এটা 34 নম্বর রোড। আর দুই পাশেই, আর সামনে আমি সোজা যাব, ডানে বামে ঢুকবেন না। এরপরে যে সোজা যাওয়ার পর আপনি কিভাবে এফআই মোটরসে আসতে পারবেন, ঠিক সামনে আশেপাশে দেখতেই পাচ্ছেন, এই পাশে বাম সাইডে আপনি ঢুকবেন। এটা হচ্ছে 33-এর এ, আর এটা হচ্ছে 33 নম্বর রোডের এ। তো বাম সাইডে ঢুকলেন, ঢোকার পর এই রাস্তায় আপনি হালকা একটু সামনে গেলেই আপনি এফআই মোটরসটা পেয়ে যাবেন। খুবই ফাঁকা একটা জায়গা, ফরওয়ার্ড, শান্তশিষ্ট। এখানে আসলে আপনি এফআই মোটরসটা পেয়ে যাবেন।